হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে এসির গ্যাস চার্জ করতে হয়। এই যে দেখুন, প্রথমে আমাদের এখানে নজলটা কানেক্ট করতে হবে। এরপরে যেটা করতে হবে, আমাদের গ্যাসের মিটারটা দেখতে হবে কম্প্রেসার ঠিক মতো নিচ্ছে কিনা। এরপরে দেখতে হবে গ্যাসটা অন করে দিয়ে এই যে এখানে হচ্ছে গ্লাস পাইপ বা গ্যাস চেক করার গ্লাস মিটার বলা হয় এটাকে। এটা দেখতে হবে এখানে গ্যাসটা প্রবেশ করতেছে কিনা। যদি গ্যাসটা প্রবেশ করে তাহলে এখানে দেখা যাবে যে গ্যাসটা প্রবেশ করতেছে। তারপর আমাদেরকে চাবিটাকে ঘুরায় লুজ করে আপনার গ্যাসটা প্রথমে প্রবেশ করতে হবে। একদম পুরোটা ছেড়ে রেখে দেওয়া যাবে না, অল্প অল্প করে আমাদেরকে গ্যাসটা ধৈর্য সহকারে প্রবেশ করাতে হবে এবং দেখতে হবে কম্প্রেসারটা কাজ করতেছে কিনা বা কম্প্রেসারটা ঘুরতেছে কিনা। ঠিক আছে, এরপরে আপনাকে যেটা করতে হবে, আবার আমাদেরকে মিটারটা ফলো করতে হবে, আবার একটু গ্যাসটা ছেড়ে দিয়ে নেবো। হ্যাঁ, একটু গ্যাস ছেড়ে দেবো, আবার এটাকে বন্ধ করে দেবো। এরপর আবার আমরা কারেকশনগুলো ভালোভাবে চেক করে নেব এবং গ্লাস প্যাপটা দেখে নেব যে গ্যাসটা প্রবেশ করতেছে কিনা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন গ্যাসটা প্রবেশ করতেছে। যদি এভাবে প্রবেশ করতে থাকে তাহলে ঠিক আছে। এবং আবার আমাদের কম্প্রেসারটাকে লক্ষ্য করতে হবে যে কম্প্রেসারটা ঘুরতেছে কিনা। এই যে দেখুন, এবং সামনের যে ম্যাগনেটটা থাকবে সেই ম্যাগনেটটাকেও ফলো করতে হবে, ম্যাগনেটটা ঠিকমতো ঘুরতেছে কিনা। এই যে ম্যাগনেটটা দেখতেছেন, ম্যাগনেটটা যদি না ঘোরে তাহলে কিন্তু কম্প্রেসারটা কাজ করবে না, সেক্ষেত্রে আপনার গ্যাসটা প্রবেশ করবে না। অবশ্যই কম্প্রেসার ঘুরতে হবে এবং আপনার কুলিং ফ্যানগুলো দেখতে হবে এগুলো চলতেছে কিনা। কুলিং ফ্যান যদি না চলে সেক্ষেত্রে গাড়ি আপনার অতিরিক্ত গরম হয়ে যাবে। এই যে দেখুন, দুইটা কুলিং ফ্যান লাগানো এটাতে। এটা হচ্ছে ইডি এক্সিভ গাড়ি, এটা 1800 সিসি, এই জন্য আমাদের কুলিং ফ্যানটা একটু বেশি এবং মিটার ফলো করতে হবে। এই যে দেখুন, মিটার আমাদের 50-র কাছাকাছি, অর্থাৎ আমাদের গ্যাসটা ঠিকমতো রিফিল হচ্ছে। এটা 50-তে থাকবে স্টার্ট দেওয়া অবস্থায়, আর স্টার্ট ছাড়া থাকবে 100। দেখুন, ভালোভাবে দেখতে হবে পাইপগুলো ভালোভাবে টাইট আছে কিনা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের গ্যাস সিলিন্ডার।